টান দিবা হবে না, এমনি ওই সময় মারলে উঠবি। মাছ তোলা নিয়ে গেছে নাকি? তুলবে নাকি তো তো তুলটা চলতা তুলবো হ্যাঁ চলতা কথা লাগে এই তুলটা চলতা ওরে আসা না এই খুঁড়ি দেখাল তো লম্বজ বন্ধ করা যায় মা ওই তুমি ওই কোন চিকলা দিয়ে না তো ওই কোন চিকলা না থাকবে না খেয়া দিবেন রে জলটা একটু ছোট ওই ভাইটা কম না অবস্থা সবই উঠেছে তাও কথা বিলেত করি আসতাম হ্যাঁ এখন আর পড়া যাবে না রে আমার পুরা ঘুরে ভাজরা মাছটাকে বাংলার গাছ হয়ে চলে গেছে কাজ জানে না আলহামদুলিল্লাহ আমার গাছ না আমার মাছটা দেওয়া আছে বাঁশ নিয়ে বাড়ি মাছ তো রঙলত বাড়ি মাছ যাবো আমি যাবো এই জন্য আটকা দেবেন না নাও এই যে ওইটা আপনার বলছি আপনি গাছ अभी दिखा अभी दिखा अच्छा কাপড় ব্যাগ খুলবে হবে ব্যাগ ভিজে গেছে কি খাবি খা খাই নি বা
আপনার বাস না পেঁয়াজ নেই মাছ ভালো তো পেঁয়াজ নেই যে করবা কেন ফেরি করে ভিডিও করো দেখে দিবেন বিয়াটা জানা হয় তাড়াতাড়ি ওই বুকটা পেপাবেন না দেবে দেন দেখে দিবেন কি ভালো একটা নাস্তি যদি পাওয়া যায় ভিতরে হোক আর যাই হোক হলে হলো গিদরা ঘুরবেন না গিদরা তোমার এক কথা গিদরা পড়ে উঠছে টানা দেওয়ার সুবিধা হয়নি তো কই কোন রাত মারো আগে পড়ে মারি হ্যাঁ এটা দিন তো আর ওই চাচি দিতাম মাথা ওই কাঁদিস না ওই কথা আদায় দিতে একটা মানুষ দিয়ে এবার ধরবা আপনার না খেয়া দেন ভাই রাইট এর আপর সুগাই বাগাটা মানে মামলা নাই বাবু তাড়াতাড়ি থাকবেন একটা গেলে হবে মামা বাবা দেখি দিনে তো ভাত খাই পাই নাই 5 দিন পাইছি না হ্যাঁ এবার 5 দিন আর যাই হবে 5 দিন আর যাই হবে এই কথা মাল দেখে না আর থাকে ব্যাপারে কি ব্যাগ শেষ হয়ে গেছে হ্যালো জলমা জলমা থামো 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 হ্যাঁ ওকে ওকে দেখেন কইবা Aku pengasan lagi. Aku pikir lagi. Itu tengah tu tak. রুটি চেনেন Oke, dia balik dah panggas suci. Hai. Aste, aste. Dia balik dia. Apa aja sih? Pas dah. Udah dia. Kau juga fort. Itu lại con không mà con যাবো